হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ ভিন্ন স্বাদের একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সামনে তোমরা যে গাছ দেখতে পাচ্ছ, এটা নিশ্চিন্দা গাছ, যার বৈজ্ঞানিক নাম ভিটেক্স নেগুন্ডো এবং ইংরেজি নাম চাইনিজ চ্যাস্টি ট্রি। এই গাছের ফুল, পাতা, শিকড় সবই বিশেষ কার্যকরী। আজ তারই একটা প্রয়োগ তোমাদের সামনে করব। এই যে গাছের পাতা দেখতে পাচ্ছ, এই পাতা সর্দি কাশির জন্য খুবই কার্যকরী একটি পাতা। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে এই পাতা আমাদের কাজে লাগবে। দেখো, এই গাছগুলো সাধারণত জংলি গাছ রূপেই থাকে, তবে এগুলো পাতার গুণ অনেক। সর্দি কাশিতে কিন্তু এই পাতা জাদুর মতো কাজ করে। এবার পাতাগুলোকে আমি ভালো করে মুছে নেব। পাতাগুলোকে মুছে নিয়েছি, এবার এটাকে আমি ছাড়িয়ে নেব। পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো, এবার আমি গ্যাসে একটা বাটি বসিয়ে নিয়েছি। এই বাটিতে সাধারণত আমি তেল গরম করে থাকি। এবার এর মধ্যে আমি কিছুটা সরষের তেল দিয়ে দেব। দেখো, সরষের তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু গরম হতে দেব। দেখো, বুঝতেই পারছো তেলটা কিন্তু আস্তে আস্তে গরম হতে শুরু করেছে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। পাতাগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত পাতাগুলোর কালার চেঞ্জ হচ্ছে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। একদম হালকা আঁচে কিন্তু এটা হবে। এই তেলটা সর্দি কাশির জন্য খুবই উপকারী। বাচ্চাদের এবং বড়দের দুজনকেই খুব আরাম দেয়। তেলটা হয়ে গেছে। এবার এটাকে একদম ঠান্ডা হতে দেব। যেমন তেল থাকে নর্মাল টেম্পারেচারে, সেরকম থাকবে। একদম ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ইউজ করব। কখনোই গরম তেল আমরা ইউজ করব না। গরম তেল ইউজ করলে কিন্তু বাচ্চাদের সর্দি আরও বসে যায়। এখন তেলটাকে ঠান্ডা হতে দেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আমাকে উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।